সো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই নিউ চ্যানেল। তো আমার কাছে আছে একটি এনচেন হেয়ার ক্লিপার। তো আমি এটা অর্ডার করেছি কারণ করোনা ভাইরাসের ভিতরে আমরা বাইরে যেতে পারছি না, চুল কাটতে পারছি না। তো এই জন্য আমি এটা দারাজ থেকে অর্ডার করলাম। তো আপনারাও চাইলে দারাজ থেকে অর্ডার করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখতে পারেন। তো আজকে আমরা এনচেন হেয়ার ক্লিপার এটার ব্যাপারে কথা বলবো, ফুল ডিটেলস আপনাদেরকে বলবো কিভাবে এটা ওয়ার্ক করে। তো পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আনবক্সিং শুরু করি। তো দারাজ থেকে অনেক টেপিং করার ভিতরে এনচেন হেয়ার ক্লিপারটা আছে। আমরা প্রথমে কেটে ফেলবো উপরের বক্সের টেপিংটা। অনেক শক্ত টেপিং দেওয়া। তো পুরো টেবিলটা খুলে ফেলার পরে আমরা ভিতরে দেখতে পাচ্ছি এনচেন হেয়ার ক্লিপারের বক্স। তো একটি ব্রাউন কালারের বক্স, পুরো এনচেন হেয়ার ক্লিপার লেখা। তো এই বক্সটাতে একটি টেপ দেওয়া আছে। তো আমি এই বক্সটিকে কেটে ফেলবো। তো আমি টেপটা খুলে ফেললাম। এই বক্সটির ভিতরে আরেকটি বক্স। এই বক্স এখন আর কিছু নেই, খালি। এখন আমাদেরকে এই বক্সটি খুলতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনচেন ব্ল্যাক কালারের আমি অর্ডার করেছি। তো ব্ল্যাক কালারের এনচেন হেয়ার ক্লিপার দেখাচ্ছে ছবিতে। তো এখানে একটি টেপ আছে, সেটা আমি কেটে ফেললাম। এই বক্সটি ভিতরে কি আছে সেটা দেখতে। একটি কেস আছে, আর এর ভিতরে কিছু নেই এই বক্সে। উপরে একটি ইউজার ম্যানুয়াল। তো আপনারা এটা করতে পারেন, নিচে ইউজার ম্যানুয়াল। তো আমার কোনো দরকার নেই। আর এই বক্সের ভিতরে আছে উপরে এনচেন হেয়ার ক্লিপারটি। তো আমরা এটা পরে দেখবো। আর এর ভিতরে কিছু নেই। এখন নিচে একটি ব্যাগ আছে, যেটার ভিতরে আমরা প্রথমেই পাচ্ছি একটি ভালো কোয়ালিটির ব্রাশ, যেটা আমরা ইউজ করতে পারবো পরিষ্কার করতে, ক্লিনিংয়ের জন্য হেয়ার ক্লিপারটা ইউজ করার পরে। তারপরে আমরা পাচ্ছি একটি অয়েলিং টিউব, লুব্রিকেটিং অয়েল, যেটা আপনারা এনচেন হেয়ার ক্লিপারে দিতে পারেন স্মুথ বানানোর জন্য। তারপরে আমরা পাচ্ছি একটি সি টাইপ ইউএসবি চার্জার। তো আপনারা এটা যে কোনো ফোনের চার্জারের অ্যাডাপ্টারের সাথে লাগিয়ে এনচেন হেয়ার ক্লিপারটা চার্জ দিতে পারবেন। তো এখন আর কিছু নেই, আর বাকি শুধু এনচেন হেয়ার ক্লিপারটা মেইন যেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এনচেন হেয়ার ক্লিপার। এখানে একটা বাটন, তারপর এখানে ব্যাটারি ইন্ডিকেটর। তো এখানে আপনারা দুইটা লাইট দেখতে পাচ্ছেন। তো যখন নিচেরটা জ্বলবে তখন এটা মানে হচ্ছে যে ফাস্ট চার্জিং হচ্ছে। তো প্রথম আধা ঘন্টাটা ফাস্ট চার্জিং হবে। আর যখন সেকেন্ড লাইটটা জ্বলবে, বারবার ব্লিঙ্ক করবে, তখন মনে করতে হবে যে স্লো চার্জিং হচ্ছে। এর মানে হচ্ছে যে প্রথমে ফাস্ট চার্জিং হবে, তারপরে নর্মাল চার্জিং যেরকম হয় সেরকম হবে, যাতে ব্যাটারিটা অনেক ভালো বা লং লাস্টিং চলে। তো এখন এটা কীভাবে কাজ করে সেটা নিয়ে কথাবার্তা বলবো। তো এটা প্যাকেটের সাথে যা লেখা আছে, এখানে লেখা আছে সাউন্ড কম হবে, আর একটা টার্বো অপশন আছে, ব্যাটারি কম কনজিউম হবে। তো আমরা টার্বো মোডটা নিয়ে আসি কথা বলবো। তো প্রথমে তো এর ব্যাপারে আসবে, এটার ভিতরে চার্জ দেওয়াই থাকবে। তো আপনারা এই বাটনে চাপ দিলে এটা প্রথমে অন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে। তো টার্বো মোড যেটা, প্রথমে এটা অফ থাকবে, একবার চাপ দিলে অন হবে। তারপর টার্বো মোড হচ্ছে যে যাদের চুল হচ্ছে অনেক ঘন বা শক্ত, তারা হচ্ছে টার্বো মোড ব্যবহার করতে পারবে। টার্বো মোড
তো টার্বো মোড অন করার জন্য প্রথমে আপনারা নর্মাল একবার চাপ দিলে অন হয়ে যাবে। এখন চাপ দিয়ে ধরে রাখতে হবে বাটনটা আপনাকে। আবার আপনারা দেখলেন এটা স্পিডটা অনেক বেড়ে গেল। তো এটাকে বন্ধ করার জন্য আবার একবার চাপ দিলেই এটা বন্ধ হয়ে যাবে। তো এটা ছিল টার্বো মোড। আরেকবার করে দেখাচ্ছি। প্রথমে আপনারা একবার চাপ দিবেন, চাপ দেওয়ার পর এটা অন হয়ে যাবে। আবার বাটনে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে এটা হাই স্পিড হয়ে যাবে। আবার চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা অনেকগুলো হেয়ার ক্লিপারে দেখেন যে অনেকগুলো কম্ব আসে এটার সাথে, কম্ব যে এটা, কিন্তু এখানে একটাই কম্ব। যার কারণ হচ্ছে যে আপনারা বারবার চেঞ্জ করতে হবে না এটার কম্বটা। এখানে একটি সুবিধা দেওয়া আছে, এখানে দেখুন এখানে নাম্বার লেখা আছে আর একটি বাটন আছে এই সাইডে। তো আপনারা এই বাটনে চাপ দিয়ে উপর দিকে দিলেই এটা উপর দিকে উঠতে থাকবে, মানে বিভিন্ন সাইজ করতে পারবেন আপনারা, বারবার চেঞ্জ করতে হবে না। তো আপনারা চাইলে 21 পর্যন্ত নিয়ে যেতে পারবেন, 21 পর্যন্ত। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো 21-এ চলে আসলো, এরকম দেখেন সর্বোচ্চ বড় হয়ে গেছে। এটা দিয়ে আপনারা স্টাইল বা যারা স্টাইল করে কাটতে চান তারা কাটতে পারেন। আর একদম ছোট ছোট চুল করার জন্য, বিয়ার্ড কাটার জন্য আপনারা যেটা করবেন, একদম উপরে নিয়ে আসবেন এটা, তারপর উপরে নিয়ে এসে একটুখানি বাটার চাপ দিয়ে উপরের জিনিসটা খুলে ফেলবেন, তাহলে উপরে কমটা খুলে যাবে আর এটা একদম ছোট ছোট হয়ে যাবে, ছোট ছোট বিয়ার্ড কাটার জন্য। তো এখানে যেটা ব্লেড দেখতে পাচ্ছেন আপনারা সাদা, তো এটা প্লাস্টিক, এটা আসলে একটা কাটার জন্যই ব্লেড। তো এটা প্লাস্টিক মনে হতে পারে, কিন্তু এটা প্লাস্টিক না, এটা সিরামিক। তো এটার কারণে আওয়াজটা একটু কম হবে, যেহেতু বক্সে লেখা আছে সাউন্ড কম হবে। তো এটাতেও সিরামিক দেওয়ার ফলে আওয়াজটা অনেক কম হয়ে যাবে। যেরকম স্টেইনলেস স্টিল বা লোহার থাকলে অনেক আওয়াজ হয়, এটাতে অত আওয়াজ হবে না। তো আমার কাছে এটা অনেক ভালো মনে হয়েছে, অনেক হালকা। এটা দেখে মনে হতে পারে অনেক বড়, কিন্তু এটা অনেক হালকা, ইউজ করতে অনেক সুবিধা হবে। তো চলুন এখন এটা কীভাবে ক্লিন করবেন আপনারা সেটা আপনাদেরকে বলি। তো আপনারা ইউজ করার পরে প্রথমে তো নর্মালি একটু পরিষ্কার করে নেবেন, এখানে ব্রাশ দেওয়া আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে যে ভিতরে কীভাবে পরিষ্কার করবেন, ভিতরে অবভিয়াসলি অনেক চুল আটকে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সাদা জিনিসটা, এটার উপরে চাপ দিয়ে এভাবে করে চাপ দিলে এটা খুলে যাবে। তারপর আপনারা এর ভিতরে পরিষ্কার করতে পারবেন, এই ব্লেডের সাইড দিয়ে পরিষ্কার করতে পারেন, বা এখান দিয়ে অয়েল দিতে পারেন। আবার যখন লাগাবেন এভাবে ঘাটে বসিয়ে দিয়ে চাপ দিলেই লেগে যাবে। তো আবার এটা ইউজ করতে পারবেন আপনারা। তো চলুন এটার কিছু লুকস দেখে আসি। Turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the. তো বন্ধুরা, আমার এই এনচেন হেয়ার ক্লিপারটা অনেক ভালো লেগেছে। এটা আসলেই অনেক সাউন্ড কম, অন্যান্য হেয়ার ক্লিপারগুলোর থেকে আপনার সাউন্ডটা শুনে অনেক কম, আসলে অনেক কম। তো আমার সেটা অনেক হালকা, অনেক হ্যান্ডি মনে হয়েছে। তো আপনারা এটা নিতে পারেন, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এটাকে কিনতে পারেন। এটা ব্ল্যাক কালারটা অনেক আমার সুন্দর লাগে, ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারেন, একটা ফিনিশিং দেখা যাচ্ছে। আর নিচে সি টাইপ চার্জার, চার্জ দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। No, I don't wanna waste what's left, and